স্টার্টিং দ্য ক্লাস, তার আগে ওই তোদের ওইটা যেটা বলার, ওই আমি অমিতকে ফোন করেছিলাম, তোদের যে ওই যে জুমের স্লটটা যেটা তোরা চেয়েছিলি ফর ফেয়ারওয়েল অ্যান্ড ফ্রেশার, 28 তারিখ 6:30 থেকে আমরা ওই স্লটটা পাচ্ছি, 28 তারিখ 6:30 থেকে আমরা ওই স্লটটা পাচ্ছি। সো তোরা সেরকম ভাবে প্রোগ্রাম অ্যারেঞ্জ কর 28 তারিখ 6:30 থেকে। শাওলি তোরা আছিস সেখানে দেখছি, আমি তোদেরকেই বলছি, তোরা যারা ওই জুমের স্লটটা চাইছিলি ফেয়ারওয়েল ফ্রেশার গুলো অ্যারেঞ্জ করবি বলে, 28 তারিখ 6:30 থেকে আমরা ওই স্লটটা পেয়েছি। ঠিক আছে, ওকে স্যার, ওকে স্যার। আজকে আমরা ওরাকেলের জয়নিং কোয়েরি গুলো নিয়ে আলোচনা করব। জয়নিং কোয়েরি কি এবং কি কাজে লাগে, কিভাবে আমরা সেগুলোকে এক্সিকিউট করি, আমরা প্র্যাকটিক্যালিও করে দেখব, আমরা সেই জিনিসগুলো নিয়ে আজকে ইনিশিয়ালি আলোচনা করব। তো আমার টপিক টুডে ইজ এসকিউএল জয়েন্টস। জয়েন্টস বেসিক্যালি ইট ইজ ইউজ টু কম্বাইন দি রোস ফ্রম টু অর মোর টেবিলস। জয়নিং বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে উই ডু ইট টু কম্বাইন rows from more than one table based on some relation. Okay, that is basically SQL join means. Now the thing is that there are different types of SQL joins, several types. Ami sei types gulo age ekটু লিখি। SQL join mainly আমরা এটাকে চার ভাগে ভাঙতে পারি। কিভাবে ভাঙতে পারি, কিসের বেসিসে ভাঙতে পারি আমি সব বলবো। ফার্স্টে আমরা ডিভিশন গুলো দেখে রাখি। এসকিউএল জয়েন গুলো, জয়েনটাকে আমরা চার ভাগে ভাঙতে পারি, দ্যাট মিন্স দেয়ার মে বি ফোর টাইপস অফ জয়নিং অপশনস। ফার্স্ট অপশন ইজ নোন অ্যাজ ইনার জয়েন। কি কি বৃত্তান্ত আমরা আসছি, ইনার জয়েন। নেক্সট টাইপ ইউ ক্যান সে ইটস নেম ইজ সেলফ জয়েন। Next, you can say cross join, and another we can say very important outer join. These are the primarily divisions of joining. Now under inner join again we can divide it into two types. Can name it theta join. This is the symbol of theta. Theta join. Another can say that is equi join. Okay, equi join. Next, here in outer join, there are three types. Left outer join. Full outer join right outer join. These are the segregations of different types of joins. Now we will concentrate on inner join and we'll concentrate on outer join, and finally we'll concentrate on self join. We will not much concentrate on this cross join, as because cross joins have several disadvantages and it is costlier to implement. That's why we generally avoid cross joins in SQL. So that's why in our study also we will not so much consider about cross joins. We will see what is inner join, which we will see what is outer join, and we will see what is self join. Now I will try to explain you these things, especially this inner join and outer join, by some diagrams, by some simple diagrams. We call it Venn diagram in mathematical term. So what is inner join? Suppose
I'm concentrating on inner join first. Okay. So suppose you have two table. Suppose you have two table, table one and table two. Suppose you have two table in your database, table one and table two, and they are must have some common attributes between these two tables. There must have some common attributes between these two tables. In that case, if you perform inner join between these two tables, then the records which will be found based on the common attributes, that will be taken as a result. The records which will be found based on the common attributes. Suppose student, parent. There are two relations, student, parent. In both the table, suppose student table is student ID, student name, student phone number, student address, student stream, hanotano ache. Parent table, parent ID, parent address, parent phone number, and student ID, which was we have found as primary key, foreign key concept. Bolechilam. Ebar, if I perform the inner join between student table and parent table, then during the joining, Oracle engine will try to find out which is the common attribute between these two tables. So common attribute between these two tables will be student ID, because student ID, student table will have, student ID, parent table will have. But based on that common ID, student ID ek student table ache, student ID ek parent table ache. Tale oi ek related ja ja information amar dorkar. Student er naam theke arambho kore, parent er naam theke arambho kore, everything. Inner join will give you that result to you. It will be more clearer when I will show you practically. But let us try to understand the concept first. So what we are getting? We are getting the information based on the common attribute. For example, student ID the student ID ache 3, parent table er moddhe oi student ID ta nei, 3 ta nei, tale kintu otake tulbe na inner join e, common ta ke tulbe. Tar mane ki ekhane common factor ta ke amra niye kaj korchi. So inner join ke amra bolte pari, amra dekhate pari erokom bhabe, jodi amar eta student table hoy, ধরে যাক এটা স্টুডেন্ট সেট, আমরা সেটের কনসেপ্টে যদি ভাবি, এটা স্টুডেন্টের সেট, এটা প্যারেন্টের সেট, যদি এরকম হয় এটা স্টুডেন্টের সেট, এটা প্যারেন্টের সেট, সেট তাহলে এদের দুজনের মধ্যে যদি আমরা ইনার জয়েন পারফর্ম করি তাহলে কি দাঁড়াবে, এদের দুজনের মধ্যে যদি আমরা ইনার জয়েন পারফর্ম করি, এখানে আমি বলেছিলাম স্টুডেন্ট আইডির মধ্যে অনেক, স্টুডেন্টের মধ্যে অনেক কিছু আছে, তার সঙ্গে কমন অ্যাট্রিবিউট যেটা এখানে স্টুডেন্ট আইডি সেটা প্যারেন্টেও আছে, স্টুডেন্ট আইডি, বাকি প্যারেন্টের নিজস্ব অ্যাট্রিবিউটস আছে, স্টুডেন্টের নিজস্ব অ্যাট্রিবিউটস আছে। আমি যদি এদের দুজনের মধ্যে ইনার জয়েন পারফর্ম করি তাহলে জিনিসটা দাঁড়াবে এইরকম, তখন ছবিটা হবে এরকম। এটা যদি স্টুডেন্টের সেট হয়, এটা যদি প্যারেন্টের সেট হয় তাহলে আমরা ইনার জয়েন করলে এই যে পোর্শনটা, যে পোর্শনটা কমন পোর্শন, যে পোর্শনটা কমন পোর্শন, আমরা সেই পোর্শনটাকে, সেই পোর্শনের রিলেটেড সমস্ত ডেটাকে আমরা পাবো। দ্যাট ইজ বেসিক্যালি ইনার জয়েন ইজ অল অ্যাবাউট। সো ইন ইনার জয়েন উই উইল গেট দি কমন কমন থিংস। ওই যে স্টুডেন্ট আইডি এখানেও ছিল, স্টুডেন্ট আইডি এখানেও ছিল, তাহলে এই স্টুডেন্ট আইডি আর এই স্টুডেন্ট আইডি যদি ইকুয়াল হয় তাহলে এই থেকে রিলেটেড যা যা ইনফরমেশন আমাদের দরকার সবগুলো আমরা পাবো। সো দ্যাট ইজ বেসিক্যালি ইনার জয়েন ইজ। তাহলে এই ইনার জয়েনটাকে আমরা যদি ইমপ্লিমেন্ট করতে চাই, আমি জেনারেল ইমপ্লিমেন্টেশনটা বলছি, জেনারেল যদি আমি ইমপ্লিমেন্ট করতে চাই তাহলে আমরা কিভাবে লিখবো এসকিউএল এ? আমরা লিখবো সিলেক্ট, সাপোজ আমার যে যে ফিল্ড গুলো দরকার সেই ফিল্ড গুলো, ধরা যাক আমি নিচ্ছি স্টুডেন্ট আইডি, স্টুডেন্ট নেম,
স্টুডেন্ট আইডি আর স্টুডেন্ট নেম কোথায় আছে? স্টুডেন্ট টেবিলে আছে, সঙ্গে তার সঙ্গে কমা দিয়ে পেরেন্ট আইডি প্যারেন্ট নেম, এগুলো নিলাম। এই অ্যাট্রিবিউট গুলোকে আমি তুলবো, ঠিক আছে, ফ্রম কোন কোন টেবিল, ফ্রম স্টুডেন্ট, স্টুডেন্ট একটা টেবিল, তো ফ্রম স্টুডেন্ট, দেন এখানে আমি কিওয়ার্ডটা ইউজ করব, কি কিওয়ার্ড? ওই ইনার জয়েন কিওয়ার্ড, স্টুডেন্ট ইনার জয়েন। রিমেম্বার, এগুলো কিন্তু কেস সেন্সিটিভ নয়, ডোন্ট থিঙ্ক দিস আর কেস সেন্সিটিভ, কেস সেন্সিটিভ নয়, তুমি স্মলে লেখো ক্যাপসে লেখো ডাজেন্ট ম্যাটার। তো ইনার জয়েন, দেন তার সঙ্গে প্যারেন্ট, ইনার জয়েন প্যারেন্ট, ওকে, অন অন তার উপর বেস করে কোনটা কমন অ্যাট্রিবিউট, ঠিক আছে, সেটা আমরা স্পেসিফাই করছি, করলেও হয়, আবার তুমি এই অবধি লিখে ছেড়েও দিতে পারতে, এই অবধি লিখে ছেড়েও ইনার জয়েন প্যারেন্ট, এই অবধি লিখে ছেড়েও দিতে পারতে, তাহলেও হতো, বাট আমরা মোর স্পেসিফিক করে দিচ্ছি অন স্টুডেন্ট ডট স্টুডেন্ট আন্ডারস্কোর আইডি ইজ ইকুয়াল টু, ইজ ইকুয়াল টু প্যারেন্ট ডট স্টুডেন্ট আন্ডারস্কোর আইডি। ওই যে বলেছিলাম প্যারেন্ট এবং স্টুডেন্ট দুটোতেই স্টুডেন্ট আইডি ফিল্ডটা আছে, এবং এই দুটো ফিল্ড যখনই এই দুটোর ভ্যালু এক হবে তার উপর বেস করে, সেই যেখানে যেখানে দুটোর ভ্যালু এক পাবে তার উপর বেস করে এই দুটো টেবিল থেকে করেসপন্ডিং এই ফিল্ড গুলোকে তুলে আনবে। অ্যাকচুয়ালি স্টুডেন্টের মধ্যে কি কি আছে? স্টুডেন্টের মধ্যে আছে হচ্ছে তোমার স্টুডেন্ট আইডি, ঠিক আছে, আর কি আছে আমি ধরলাম স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেম, ঠিক আছে। প্যারেন্টের মধ্যে কি কি আছে? প্যারেন্টের মধ্যে আছে প্যারেন্ট আইডি, প্যারেন্টের মধ্যে আছে প্যারেন্ট নেম, আর আছে স্টুডেন্ট আইডি, আর আছে স্টুডেন্ট আইডি। তুমি বুঝতে পারছো আমি কমন ফিল্ড গুলো, এখানে স্টুডেন্ট স্টুডেন্ট আইডি 1 2 3 4, এখানে স্টুডেন্ট আইডি হয়তো 1 2 3 4 5 আছে, তাহলে 1 2 3 4 রিলেটেড সমস্ত স্টুডেন্টের আইডি, তার নেম, তার প্যারেন্ট আইডি, তার প্যারেন্ট নেম ও আমাকে শো করবে, পাঁচেরটা দেখাবে না, বিকজ পাঁচেরটা শুধু এখানে আছে, মেবি এখানে নেই তাহলে দেখাবে না, বা শুধু এখানে আছে এখানে নেই তাহলে দেখাবে না। ওকে, সো দ্যাট ইজ কমন থিংস ইট উইল টেক অন। যদি আমরা সেটাকে দেখতে চাই, আমরা একটু ওরাকেলে সেটাকে ইমপ্লিমেন্ট করি, তারপরে আমরা পরের গুলো দেখাবো। সো এবার আমরা ধরা যাক এই ইনার জয়েন্টটাকে একটুখানি ওরাকেল দিয়ে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি, ঠিক আছে। তো তোদেরকে দেখানোর জন্য আমি যেটা করেছি, আমি
এখানে দেখ আমি কতগুলো টেবিল অলরেডি ক্রিয়েট করেছি। কি কি টেবিল ক্রিয়েট করেছি? আমি ক্রিয়েট করেছি সাপ্লায়ার বলে একটা টেবিল। ইফ ইউ সি ইউ ক্যান সি সাপ্লায়ার, দ্যার ইজ এ টেবিল নোন অ্যাজ সাপ্লায়ার। ওকে, সাপ্লায়ার বলে একটা টেবিল আছে। সেই সাপ্লায়ার টেবিলের মধ্যে দুটো ফিল্ড আমি রেখেছি, একটা সাপ্লায়ার আইডি, একটা সাপ্লায়ার নেম। ফাইন। এবং আমি যখন টেবিলটা ক্রিয়েট করেছি তখন সাপ্লায়ার আইডি কে আমি সাপ্লায়ার টেবিলের প্রাইমারি কি ডেজিগনেট করেছি। তাই জন্য দেখ সাপ্লায়ার আইডির পাশে ওই নট নাল কথাটা লেখা আছে। ওকে, আমি এটাকে প্রাইমারি কি হিসেবে ডেজিগনেট করেছি। নেক্সট, আমি ওই সাপ্লায়ার টেবিলের মধ্যে আই হ্যাভ ইনসার্টেড সাম ভ্যালুস। ঠিক আছে, কি করে টেবিল ক্রিয়েট করতে হয়, কি করে ভ্যালুস ইনসার্ট করতে হয়, উই হ্যাভ সিন ইট সেভারাল টাইমস। স্টিল আই হ্যাভ অলসো, আমি এই যে যেভাবে যখন আমি এইগুলো করেছি সেই সিনট্যাক্স গুলো মানে পরপর গুলো সেই কোড গুলো আমি অলরেডি তোদেরকে গুগল ক্লাসে দিয়ে দিয়েছি, দেওয়া আছে। বাট প্লাস প্লাস আমরা জানি, আমরা দু তিনটে ক্লাসে আগে দু তিনটে ক্লাসে ক্রিয়েট টেবিল এবং ইনসার্ট ইন টু দা টেবিল এই অপশন গুলো নিয়ে কাজ করেছি। স্টিল আমি দিয়ে রেখেছি। ওকে, তো সাপ্লায়ার টেবিলের মধ্যে আমি কি কি ভ্যালু ইনসার্ট করেছি, আমি এই ভ্যালু গুলো ইনসার্ট করেছি। দেখ সাপ্লায়ার আইডি এবং সাপ্লায়ার নেম দুটো ফিল্ডই আছে সাপ্লায়ার টেবিলের মধ্যে, তো আই হ্যাভ ইনসার্টেড দিস ভ্যালুস। ফাইন। নেক্সট, আমি আরেকটা টেবিল তৈরি করেছি অর্ডার ওয়ান বলে, অর্ডার ওয়ান বলে একটা টেবিল তৈরি করেছি। সেই অর্ডার ওয়ান এর মধ্যে আমি রেখেছি অর্ডার আইডি, যেটা অর্ডার টেবিলের প্রাইমারি কি। মাইন্ড ইট, অর্ডার আইডি হুইচ ইজ অর্ডার টেবিলের প্রাইমারি কি। তারপরে রেখেছি সাপ্লায়ার আইডি, যেটা অর্ডার টেবিলের ফরেন কি। সাপ্লায়ার আইডি যেটা অর্ডার টেবিলের ফরেন কি, কারণ দেখ সাপ্লায়ার আইডিটা সাপ্লায়ার টেবিলের প্রাইমারি কি। আর আমি যখন এই অর্ডার টেবিলটা অর্ডার ওয়ান টেবিলটা তৈরি করেছি তখন অর্ডার টেবিলটা যখন আমি সাপ্লায়ার আইডি লিখেছি তখন আমি বলেছি যে সেটা তুমি রেফার করবে সাপ্লায়ার টেবিলের সাপ্লায়ার আইডি কে। তার মানে কি, তার মানে এর ফলতে যেটা হলো সেটা হলো এই যে ধরা যাক আই ওয়ান্ট টু ডিলিট সাম সাপ্লায়ার আইডি ফ্রম দি অর্ডার টেবিল। সাপোজ অর্ডার ওয়ান টেবিল, সাপোজ আই ওয়ান্ট টু ডিলিট সাম সাপ্লায়ার আইডি ফ্রম দি অর্ডার ওয়ান টেবিল। ঠিক আছে, দেন আই উইল গেট অ্যান মেসেজ ফ্রম আই উইল গেট গেট আ মেসেজ ফ্রম ওরাকেল ইঞ্জিন দ্যাট ইউ ক্যানট ডু সো অ্যাজ বিকজ ইট ইজ রেফার টু সাম আদার টেবিল, দ্যাট ইজ সাপ্লায়ার টেবিল। যেহেতু তোমার সাপ্লায়ার টেবিলে এর করেসপন্ডিং এন্ট্রিজ থেকে গেছে এবং সাপ্লায়ার টেবিলটা যেহেতু এক্ষেত্রে একটা মানে সাপ্লায়ার টেবিলের মধ্যে সে সাপ্লায়ার আইডি, তার বেসিসেই যেহেতু অর্ডার ওয়ান টেবিলের মধ্যে সাপ্লায়ার আইডিটা এসছে, সুতরাং তুমি এটা করতে পারবে না, কারণ এখানে একটা রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি আছে যেটাকে আমরা ফরেন কি বলি। তো আমি সেভাবেই অর্ডার ওয়ান টেবিলটা তৈরি করেছি। অর্ডার ওয়ান টেবিলের মধ্যে অর্ডার আইডি কে প্রাইমারি কি রেখেছি, সাপ্লায়ার আইডি কে ফরেন কি রেখেছি, আর অর্ডার ডেট হচ্ছে একটা ডেট ফিল্ড, এবং তার মধ্যে আমি এই ভ্যালুগুলো ইনসার্ট করেছি। অর্ডার আইডি দেখে নে, অর্ডার আইডি, সাপ্লায়ার আইডি, এই যে সাপ্লায়ার আইডি গুলো সেই সাপ্লায়ার আইডি গুলো কিন্তু এই সাপ্লায়ার আইডি, এই দেখো 10,000, 10,001 আর 10,003, এখানে একটা এক্সট্রা আছে 10,002 যেটা এখানে নেই। ঠিক আছে, সেটা আমি রাখিনি। তো এখানে 10,000, 10,001, 10,002, 10,003 সাপ্লায়ার টেবিলে আছে, অর্ডার টেবিলে আছে 10,000, 10,001, 10,003 উইথ দি ডেট ফিল্ড, অর্ডার ডেট। ঠিক আছে, এই দুটো টেবিল আমার কাছে আছে। এখন সাপোজ এই দুটো টেবিলের মধ্যে আমি যদি ইফ আই ওয়ান্ট টু পারফর্ম ইনার জয়েন, এই দুটো টেবিলের মধ্যে, এই যে সাপ্লায়ার টেবিল এবং অর্ডার টেবিল, অর্ডার ওয়ান টেবিল, এই দুটো টেবিলের মধ্যে যদি আমি ইনার জয়েন পারফর্ম করি, এখানে আমার কমন অ্যাট্রিবিউট দুটো টেবিলের মধ্যে সাপ্লায়ার আইডি ফিল্ডটা, তাহলে আমি যদি ইনার জয়েন পারফর্ম করি তাহলে আমি যদি জানতে চাই যে সাপ্লায়ার আইডি, সাপ্লায়ার নেম, অর্ডার আইডি, অর্ডার ডেট, এতগুলো জিনিস আমি জানতে চাইছি। সাপ্লায়ার আইডি, সাপ্লায়ার নেম, অর্ডার আইডি, অর্ডার ডেট, এতগুলো জিনিস আমি যদি জানতে চাই, ঠিক আছে, এতগুলো জিনিস যদি আমি জানতে চাই, তাহলে আমি সরি তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে ইনার জয়েন্টটাকে পারফর্ম করব। তো ইনার জয়েন যদি আমি পারফর্ম করি, আমি যদি এখানে ইনার জয়েন পারফর্ম করি তাহলে আমি কি লিখবো, যদি ইনার জয়েন পারফর্ম করি তাহলে আমি কি লিখবো, তাহলে আমি সেটা লিখি। ঠিক আছে, তাহলে আমি এখানে লিখবো, যেমন আমি এখানে লিখেছি তারই মতন সিলেক্ট, কি কি ফিল্ড আমি নেব,
আমি নেব স্যার আইডি, হ্যাঁ সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি, সরি সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি কমা, আমি নেব সাপ্লায়ার আন্ডারস্কোর নেম, সাপ্লায়ার আন্ডারস্কোর নেম, আমি নেব অর্ডার আন্ডারস্কোর আইডি। দেখো দুটো কিন্তু দুটো ফিল্ড হচ্ছে সাপ্লায়ার টেবিল থেকে, বাকি ফিল্ড গুলো অর্ডার টেবিল থেকে। জয়নিংটা আমরা করছি এই কারণে যে দুটো টেবিলের সমস্ত জিনিসগুলোকে আমরা যাতে এক করতে পারি, একসঙ্গে দেখতে পারি। তো অর্ডার আন্ডারস্কোর আইডি অ্যান্ড দেন অর্ডার আন্ডারস্কোর ডেট কমা, সরি অর্ডার আন্ডারস্কোর ডেট, কোথেকে নেব? ফ্রম সাপ্লায়ার, যে আমার ফার্স্ট টেবিলটা ছিল সাপ্লায়ার, ফ্রম সাপ্লায়ার, দেন আমি বলবো যে ইনার জয়েন যেহেতু আমরা পারফর্ম করছি, আমরা সরি তো যেহেতু ইনার জয়েন আমরা পারফর্ম করছি, তো সাপ্লায়ার, দেন আমরা বলতে পারি ইনার জয়েন, আমি এখানে লিখলাম ইনার জয়েন, দেন অর্ডার ওয়ান, অর্ডার ওয়ান আমি এই অবধি লিখলাম। আমি কোন রকম কমন অ্যাট্রিবিউট আলাদা করে স্পেসিফাই করছি না, আমি আপাতত এই অবধি লিখে দেখছি হোয়াট আউটপুট আই এম গেটিং, হোয়েদার আই এম গেটিং এনি এরর অর নট, বিকজ এই অবধি দেওয়ার মানে সাফিসিয়েন্ট ইনফরমেশন আই হ্যাভ প্রোভাইডেড আপাতত, যে আমি বলেছি যে তুমি ভাই সাপ্লায়ার এবং অর্ডার ওয়ান টেবিলের মধ্যে ইনার জয়েন পারফর্ম করো। এবার লজিক অনুযায়ী যখনই আমি বলে দিচ্ছি তোমাকে ইনার জয়েন পারফর্ম করতে সাপ্লায়ার অর্ডার ওয়ান টেবিলের মধ্যে, ও তখনই মানে ওরাকেল ইঞ্জিন তখনই ইট উইল ট্রাই টু ফাইন্ড আউট হুইচ অ্যাট্রিবিউট ইজ কমন বিটুইন দিস টু টেবিল, অ্যান্ড বেসড অন দ্যাট দা রোজ উইল কাম আউট। বাট এক এক রকম ইঞ্জিনে এক এক রকম ভাবে ইমপ্লিমেন্টেড থাকে, তো আমরা দেখছি যে এখানে কিভাবে ইমপ্লিমেন্ট আছে। সো ইউ সি এখানেও আমাকে বলছে যে কমান্ড নট প্রপারলি এন্ডেড, তার মানে ইট নিডস সাম মোর ইনফরমেশন মেবি। একটা জিনিস আমি আরেকবার একটু দেখি, ফ্রম ইনার জয়েন, এখানে একটা স্পেস দিই, ফ্রম ইনার জয়েন অর্ডার ওয়ান, তাহলে আমার যেহেতু ওখানে আমাকে বললো যে নট প্রপারলি এন্ডেড, তার মানে কি ও চাইছে আরো ইনফরমেশন, সো অর্ডার ওয়ান। নাও আই এম স্পেসিফাইং অন, মানে তুমি কার উপর করছো অন, আমি বলবো তোমার যে সাপ্লায়ার টেবিল, সো সাপ্লায়ার ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি, সাপ্লায়ার ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি ইজ ইকুয়ালস টু, আমি নিচের লাইনে গেলাম, ইজ ইকুয়ালস টু অর্ডার ওয়ান ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি। নাও লেট আস সি হোয়াট রেজাল্ট আই এম গেটিং, এগেন ইট ইজ গিভিং মি সাম কলাম অ্যাম্বিগুয়াসলি, ওকে। নাও হিয়ার ইট ইজ সেইং মি, ইউ সি দ্যাট কলাম অ্যাম্বিগুয়াসলি ডিফাইন্ড, ইট হ্যাজ অলসো আর রিজন হোয়াই ইট ইজ সেইং দ্যাট, অ্যাজ বিকজ ইউ সি আমি ওকে বলেছি সিলেক্ট সাপ্লায়ার আইডি, সাপ্লায়ার নেম, অর্ডার আইডি, অর্ডার ডেট। এখানে একমাত্র সাপ্লায়ার আইডি হচ্ছে এমন একটা ফিল্ড যেটা দুটো টেবিলের মধ্যেই আছে, আমি কিন্তু ওরাকেলকে বলে দিইনি যে তুমি কোন টেবিল থেকে সাপ্লায়ার আইডিটা তুলবে, যদিও আমি জানি দুটো টেবিলের মধ্যেই সাপ্লায়ার আইডি সেম, মানে দুটো টেবিলের মধ্যেই সাপ্লায়ার আইডি একই, তো আমি কোন টেবিল থেকে তুলে কোন টেবিল থেকে ওকে তুলতে হবে সেটা কিন্তু ওকে স্পেসিফাই করে দিতে হবে, অ্যাজ বিকজ সাপ্লায়ার আইডিটা দুটো টেবিলেই আছে, তো সেই কারণে ও আমাকে এই অ্যাম্বিগুইটি এই এররটা দিল। তার মানে এখানে আমাকে আবার স্পেসিফাই করে দিতে হবে যে ভাই তুমি সাপ্লায়ার আইডি টেবিলটা যে কোনো একটা, তুমি ধরো আমি বললাম যে সাপ্লায়ার ডট সাপ্লায়ার আইডি, তুমি সাপ্লায়ার টেবিল থেকে তোলো, কোনো অসুবিধা নেই, আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে, আমি ওকে এটা বলে দিলাম। তো সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি দেন অর্ডার অন ডট অর্ডার আইডি, নাও ইউ সি নাও আই এম গেটিং দ্য রেজাল্ট, ইউ সি নাও আই এম গেটিং দ্য রেজাল্ট, দিস ইজ মাই রেজাল্ট। সো কি কি আমি পেয়েছি? 10,000, 10,001, 10,003, ওয়াই আমি এটা পেয়েছি? তুমি যদি দুটো টেবিলকে দেখো, এখানে আমি দুটো টেবিলকে তোমায় দেখাই, সাপ্লায়ার টেবিলের মধ্যে আমার ছিল 10,000, 10,001, 10,002, 10,003, অর্ডার ওয়ান টেবিলের মধ্যে আমার ছিল 10,000, 10,001, 10,003, তাহলে আমি রেজাল্ট পেলাম 10,000, 10,001, 10,003, আমি কি কি পেলাম? সাপ্লায়ার আইডি, সাপ্লায়ার নেম, অর্ডার আইডি, অর্ডার ডেট, ফাইন।
ফাইন সো দিস দিস ইজ নোন অ্যাজ ইনার জয়েন দিস ইজ ইনার জয়েন দুটো টেবিল থেকে আমি কমন অ্যাট্রিবিউটের উপর বেস করে আই এম ফেচিং দি ভ্যালুজ সো দ্যাট ইজ বেসিক্যালি ইনার জয়েন সো দ্যাট ইজ আই এম সেইং দ্যাট ইজ অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট ওকে এটা গেল ইনার জয়েন নেক্সট আমরা বাকিগুলো একটু দেখি এবার ইনার জয়েনের পর আমরা যেটা দেখব সেটা হলো আউটার জয়েন আমরা একটু আউটার জয়েন নিয়ে আলোচনা করে নি ইনার জয়েন আশা করি বুঝতে পারলে কিভাবে হলো এবার যদি আমরা একটু আউটার জয়েন গুলো নিয়ে আলোচনা করি যে আউটার জয়েনটা আমরা কি করে পারফর্ম করছি বিকজ আউটার জয়েন কিন্তু তোমার তিন রকমের বেসিক্যালি কি কি তিন রকমের আউটার জয়েন আমরা সেটা একটু দেখি তো ইনার জয়েনটা গেল সো আউটার জয়েন আমি বলেছিলাম তিন ধরনের একটা লেফট আউটার জয়েন একটা রাইট আউটার জয়েন একটা ফুল আউটার জয়েন তো আমি আগে ছবিতে তোমাকে তিনটে আউটার জয়েনের ডিফারেন্সটা একটু দেখাই তারপরে আমরা এটাকে নিয়ে ডিসকাস করছি তো আই এম স্টার্টিং উইথ লেফট আউটার জয়েন হুইচ ইজ লেফট আউটার জয়েন সাপোজ এগেন আই হ্যাভ টু রিলেশনস লাইক সাপ্লায়ার অ্যান্ড অর্ডার ওকে সাপ্লায়ার অ্যান্ড অর্ডার দুটো রিলেশন আছে তো আমি ধরলাম যে দুটো রিলেশন আছে সাপ্লায়ার আর অর্ডার এবং সেই দুটো রিলেশনের মধ্যে কিছু অ্যাট্রিবিউট আছে কমন ঠিক আছে তো সাপ্লায়ার আর অর্ডার বলে দুটো টেবিল আছে কিছু অ্যাট্রিবিউট কমন আছে এরকম আছে যে হয়তো এখানে কিছু অ্যাট্রিবিউট বেশি বেশি আছে যেমন ওই 10,000 10,001 10,002 10,003 সাপ্লায়ার টেবিলে ছিল অর্ডার টেবিলে শুধু 10,001 2 এক আর তিন আর এরকম ছিল একটা মিসিং ছিল তো সেরকম ধরা যাক যে আমার কাছে সেরকম সিচুয়েশন আছে আমি যখন ইনার জয়েন করলাম তুমি দেখলে আমি আবার ইনার জয়েনের টেবিলটা যদি ফিরে ইনার জয়েনের জায়গাটায় যদি ফিরে যাই তোমাকে আরেকবার আমি দেখাই আমি যখন ইনার জয়েন করলাম তখন তুমি দেখলে রেজাল্টে আমি শুধু 10,000 10,001 10,003 পাচ্ছি whereas তুমি যদি আমার সাপ্লায়ার টেবিলটা দেখো তাহলে সাপ্লায়ার টেবিলে কিন্তু 10,000 10,001 10,002 10,003 এতগুলো আছে 10,003 রিলেটেড কোনো ইনফরমেশন মানে যেটা কমন যেটা নেই আর কি 10,003 10,002 10,002 রিলেটেড কোনো ইনফরমেশন আমি কিন্তু পাচ্ছি না এই যে 10,002 মাইক্রোসফট এই সাপ্লায়ার নেম এই রিলেটেড কোনো ইনফরমেশন কিন্তু আমার ইনার জয়েন করলে সম্পূর্ণ সেটা মিসিং হয়ে যাচ্ছে কেন মিসিং হয়ে যাচ্ছে বিকজ তার করেসপন্ডিং কোনো এন্ট্রি আমার আরেকটা যে টেবিল অর্ডার টেবিল তার মধ্যে নেই তো সামটাইমস ইট মে বি আ প্রবলেম টু আস সামটাইমস ইট মে হ্যাপেন লাইক দ্যাট ইন সিচুয়েশন টু সিচুয়েশন যে আমি যে টেবিলে যটা ইনফরমেশন আছে সবটাই চাইছি বা এরকম চাইছি যে সাপ্লায়ার টেবিলে যা ইনফরমেশন আছে সব সবটাই আমি দেখবো বাকিটা অর্ডার টেবিলে যেটা আছে সেটা অর্ডার টেবিলে সাপ্লায়ার টেবিলের এই সাপ্লায়ার আইডির করেসপন্ডিং এন্ট্রি থাকুক চাই না থাকুক I want to get all the information from the supplier table. If that is my scenario, if that is my requirement, try to understand my requirement. My new keyboard, bojo. Supplier table e charte entry ache. Order table e tinte entry ache. Ami jodi inner join perform kori, tale common tinte entry ke amai tule anbe. Seta amra dekhe niyechi. Ekhono ekhono tumi dekhte pachho seta mark screen e. But jodi situation erokom hoy je ami ei khetre jaichi যে সাপ্লায়ার টেবিলে যেহেতু চারটে এন্ট্রি আছে চারটে এন্ট্রি আমি পেতে চাইছি অর্ডার টেবিলে তিনটে আছে দ্যাট ইজ ফাইন বাট সাপ্লায়ার টেবিলে চারটে চারটাকেই আমি চাইছি একটাও মিস যাতে মিস যাতে না হয় সেটা সেরকম একটা আমার রিকোয়ারমেন্ট এসছে কোনো কোনো ইনফরমেশন এখান থেকে মিস করা যাবে না সবকটাই দেখতে হবে আমার এই ঠিক এই সিচুয়েশনে ঠিক এই সিচুয়েশনে হোয়াট আই ক্যান ডু আই ক্যান পারফর্ম দিস সিচুয়েশন ক্যান বি হ্যান্ডেলড বাই আউটার জয়েন এই ধরনের সিচুয়েশনকেই আমরা আউটার জয়েন দিয়ে হ্যান্ডেল করতে পারি এবং ঠিক এই সিচুয়েশন এখানে তুমি যেরকম দেখছো যে সাপ্লায়ার টেবিলে কিছু ফিল্ড বেশি আছে অর্ডার টেবিলে কিছু ফিল্ড কম আছে তার মানে সাপ্লায়ার টেবিল থেকে আমি সমস্ত ইনফরমেশন গুলোকে পেতে চাইছি সাপ্লায়ার টেবিল থেকে আমি সমস্ত ইনফরমেশন গুলোকে পেতে চাইছি ঠিক আছে তাহলে সেটাকে আমি যদি ছবিতে দেখাই তার মানে কি তার মানে হচ্ছে আমি পেতে চাইছি এই সমস্ত ইনফরমেশন সাপ্লায়ার টেবিলে যা যা আছে ইনক্লুডিং দি কমন পার্ট which is common in order
ইনক্লুডিং দি কমন পার্ট আমি সব পেতে চাইছি। দ্যাট ইজ বেসিক্যালি লেফট আউটার জয়েন, দ্যাট ইজ বেসিক্যালি লেফট আউটার জয়েন। যে তাহলে এখানে আমি লেফট আউটার জয়েন পারফর্ম করলে সাপ্লায়ার আর অর্ডার ওয়ান টেবিলের মধ্যে যদি আমি লেফট আউটার জয়েন পারফর্ম করি তাহলে আমাকে সাপ্লায়ার টেবিলের সমস্ত চারটেই দেখানোর কথা আর অর্ডার টেবিলের তিনটে। লেফট আউটার জয়েন ইজ সেজ দ্যাট, ঠিক আছে, লেফট আউটার জয়েন আমাকে তাই বলছে। তো যদি আমরা করি তাহলে আমাদের জেনারেল সিনট্যাক্স যেটা হবে লেফট আউটার জয়েনের সেটা আমরা এরকম ভাবে লিখবো যে সিলেক্ট কলাম নেমস, কলাম নেমস ধরো ওই আবার একই ভাবে সাপ্লায়ার ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি সাপ্লায়ার আন্ডারস্কোর নেম অর্ডার আন্ডারস্কোর আইডি অর্ডার ডেট, এতগুলো হলো ফ্রম ফ্রম সাপ্লায়ার ফ্রম সাপ্লায়ার, ঠিক আছে। লেফট জয়েন কিওয়ার্ড হচ্ছে লেফট জয়েন, লেফট স্পেস দিয়ে জয়েন, সো লেফট জয়েন। দেন টেবিল টু হচ্ছে কি অর্ডার, আমাদের ক্ষেত্রে ইমপ্লিমেন্টেশনের সময় অর্ডার ওয়ান নাম দিয়েছি আমি, তো অর্ডার অর্ডার ওয়ান লিখলাম, অর্ডার ওয়ান, ওকে। বাকিটা সেম অন অন সাপ্লায়ার ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি ইজ ইকুয়ালস টু অর্ডার ওয়ান ডট একই সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি সেমিকলন। যদি আমরা এটা করি তাহলে আমি প্রথম টেবিলটার সমস্ত ইনফরমেশন গুলোকেই পাব। দেখি করে, টেবিল তো আমাদের কাছে করাই আছে, তো আমরা কি লিখবো, আমরা এটা লিখবো সিলেক্ট, আমি একটু পড়াই এটাকে, আচ্ছা স্ক্রিন টাচ শেয়ার করি তোমাদের সঙ্গে, সিলেক্ট আমরা যেটা লিখেছি সাপ্লায়ার ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি সাপ্লায়ার ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি কমা সাপ্লায়ার আন্ডারস্কোর নেম কমা অর্ডার আন্ডারস্কোর আইডি কমা অর্ডার আন্ডারস্কোর ডেট ফ্রম সাপ্লায়ার লেফট লেফট জয়েন অর্ডার ওয়ান অন সাপ্লায়ার ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি ইজ ইকুয়ালস টু অর্ডার ওয়ান অর্ডার ওয়ান ডট সাপ্লায়ার আন্ডারস্কোর আইডি। লেট আস সি হোয়াট রেজাল্ট ইউ আর গেটিং, ইউ সি নাও দিস টাইম আই এম গেটিং অল দি ইনফরমেশন ফ্রম দি সাপ্লায়ার। ইউ সি সাপ্লায়ার টেবিলে কি ছিল, সাপ্লায়ার আইডি চারটে ছিল, 10,000 10,001 10,003 10,002। তুমি ঠিক দেখো ওপরের রেজাল্টটা নিচের রেজাল্টটা কম্পেয়ার করো, ওপরের যে রেজাল্টটা এই রেজাল্ট এখানে দেখো, আমি যখন ইনার জয়েন পারফর্ম করেছিলাম তখন শুধু 10,000 10,001 আর 10,003 এর ইনফরমেশন আমাকে দিয়েছিল, তার মানে কি 10,002 এর যে ইনফরমেশন সাপ্লায়ার টেবিলে সেটা মিস আউট হয়ে গেছিল মাইক্রোসফট যেটা ছিল। এখন দেখো আমি যেহেতু লেফট আউটার জয়েন পারফর্ম করলাম
লেফট আউটার জয়েনে আমি কিন্তু সাপ্লায়ার টেবিল থেকে সবকটা ইনফরমেশনই পেয়েছি। যেহেতু 10002 এর করেসপন্ডিং এন্ট্রি অর্ডার টেবিলে নেই, তার মানে অর্ডার আইডি অর্ডার ডেট নেই, সেই জন্য এই ফিল্ডটা এখানটা দেখো 10002 এ মাইক্রোসফট, বাকিটা ব্ল্যাঙ্ক আছে। কিন্তু সাপ্লায়ার টেবিল ওর যা ইনফরমেশন সবটাই আমি পেয়েছি, তার মানে লেফট আউটার জয়েন পারফর্ম করলাম আমরা সাপ্লায়ার অর্ডার টেবিলের মধ্যে। এটা কেন লেফট আউটার জয়েন পারফর্ম করলাম, তার কারণ এক্ষেত্রে সাপ্লায়ার টেবিলের মধ্যে ইনফরমেশন বেশি ছিল, অর্ডার ওয়ান টেবিলের মধ্যে ইনফরমেশন কম ছিল। আমি সাপ্লায়ার টেবিল থেকে সমস্ত ইনফরমেশন গুলো পেতে চাইছিলাম, তাই জন্য লেফট আউটার জয়েন করলাম। তাহলে করেসপন্ডিংলি আমাকে রাইট আউটার জয়েন কখন করতে হবে, কেউ একটু ভেবে বলো তো, রাইট আউটার জয়েন কখন করতে হবে? ঠিক এর অপোজিট সিচুয়েশন। অপোজিট সিচুয়েশন কোনটা? যদি অর্ডার টেবিলের মধ্যে আমার বেশি ইনফরমেশন থাকে এবং সেগুলোকে সমস্তটা পেতে চাই, এবং সেগুলোকে যদি সমস্তটা পেতে চাই, তাহলে আমি রাইট আউটার জয়েন পারফর্ম করব। এবার তুমি আমাকে বলতে পারো, স্যার কিসের বেসিসে আপনি লেফট আর রাইট ধরছেন? অ্যাকচুয়ালি ওরাকেল ইঞ্জিন যেটা বলে সেটা হলো প্রথম টেবিলটাকে লেফট টেবিল ধরবে, দ্বিতীয় টেবিলটাকে রাইট টেবিল ধরবে। তো সাপ্লায়ার টেবিলটা আমি প্রথম ক্রিয়েট করেছিলাম আগে, অর্ডার ওয়ান এর আগে, সেজন্য সাপ্লায়ার টেবিলটাকে আমরা লেফট টেবিল ধরছি, অর্ডারকে রাইট টেবিল ধরছি। আর যেহেতু সাপ্লায়ার টেবিলের মধ্যে সব বেশি ইনফরমেশন আছে এবং সেখানে সব কটাকে আমি পেতে চাই, তাই জন্য আমি লেফট আউটার জয়েন করলাম। ঠিক রিভার্সটা হলে সেটা হতো রাইট আউটার জয়েন, আর রিভার্সটা যদি হতো তাহলে আমার সিচুয়েশনটা জাস্ট অন্য অন্যটা হতো। মানে আমি যদি তোমাকে দেখাই, যদি আমি তোমার রাইট আউটার জয়েন করতাম, এটা যদি লেফট এর বদলে রাইট আউটার জয়েন হতো তাহলে কি হতো? যদি রাইট আউটার জয়েন করতাম তাহলে ওই একই দুটো টেবিল আমার কাছে থাকতো, যদি একটা ওই তোমার সাপ্লায়ার টেবিল, একটা অর্ডার টেবিল, এবং ধরা যাক এক্ষেত্রে সাপ্লায়ার টেবিলে কিছু ইনফরমেশন মিসিং আছে, অর্ডার টেবিলে কিছু ইনফরমেশন বেশি আছে, এবং আই ওয়ান্ট টু গেট অল দ্য ইনফরমেশন ফ্রম দি অর্ডার টেবিল, তাহলে কি হতো? আমি রাইট আউটার জয়েন করতাম, এটা অর্ডার টেবিল, সেক্ষেত্রে আমার অর্ডার টেবিল থেকে সমস্ত গুলোকে তুলতো, ইনক্লুডিং দি কমন অ্যাট্রিবিউট ইন সাপ্লায়ার টেবিল, সো দ্যাট বিকামস রাইট আউটার জয়েন। এবং সিনট্যাক্সে যেটা হতো সেটা হচ্ছে, এটা লেফট এর বদলে আমরা লিখতাম রাইট, অনলি দিস চেঞ্জ উইল বি দেয়ার, বাট আই উইল চুজ দিস অ্যাকর্ডিং টু মাই, আই উইল চুজ দিস অ্যাকর্ডিং টু মাই রিকোয়ারমেন্ট, আই উইল চুজ দিস অ্যাকর্ডিং টু মাই ডেটা। আমি লেফট চুজ করব না রাইট চুজ করব, লেফট আউটার জয়েন করব না রাইট আদৌ আউটার জয়েন করব কিনা, এই সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করছে আমার ডেটার উপর। আমি যদি দেখি যে আমার ডেটা কিছু মিস আউট থাকতে পারে কোনো একটা টেবিলে, তাহলে সেক্ষেত্রে ইনার জয়েন করলে আমি টোটাল ডেটা পাবো না, সেক্ষেত্রে আমাকে, এবং আমি সেক্ষেত্রে চাইছি যে আমার প্রথম টেবিলের যেন কোনো ডেটা মিস না হয় তাহলে লেফট করব। আমি যদি চাইছি যে না দ্বিতীয় টেবিলের কোনো ডেটা মিস না হয় তাহলে রাইট করব। আর যদি আমি চাই কোনো টেবিলেরই ডেটা মিস হবে না তাহলে আমি ফুল করব। আমরা আসছি, আমরা নেক্সট লটে আসছি, এখানে টাইম নেই, নেক্সট লটে জয়েন করো, নেক্সট লটে আমরা আবার আলোচনা করছি।